এসেছো বন্ধুরা, এসেছো যখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একটা খুব সুন্দর জঙ্গল ছিল। জঙ্গলের মধ্যে ছোট টুনির ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টে খুব সুস্বাদু বিরিয়ানি আর চিকেন কষা পাওয়া যেত। জঙ্গলের অন্যান্য পাখিরা সেই রেস্টুরেন্টে খাবার খেতে আসতো। একদিন পিকু কাক টুনির রেস্টুরেন্টে আসে আর টুনিকে বলে, বন্ধু, কেমন আছো তুমি? এই পথ দিয়েই যাচ্ছিলাম, তোমার বিরিয়ানির সুগন্ধ পেয়ে তোমার রেস্টুরেন্টে আসলাম। টুনি সেই উত্তরে বলে, ভালোই করেছো বন্ধু, অনেকদিন তোমার দেখা পাই না। কেমন আছো তুমি? পিকু কাক তা শুনে বলে, ভালো নেই বন্ধু, রোজগার পাতি নেই বললেই চলে, কোনো রকমের সংসার চালাই। স্ত্রী ও ছানাদের দুবেলা ঠিক মতো খেতে দিতেও পারি না। ছোট টুনির এটা শুনে খুব খারাপ লাগে। তখন ছোট টুনি পিকু কাককে বলে, বন্ধু, আমার রেস্টুরেন্টের জন্য একজন লোক খুঁজছি, তুমি চাইলে আমার রেস্টুরেন্টে কাজ করতে পারো। আশা করি তোমার সংসার চালাতে কোনো কষ্ট হবে না। এটা শুনে পিকু কাক বলে, ধন্যবাদ বন্ধু, আমার সত্যি একটা কাজের খুব প্রয়োজন ছিল। এরপর থেকেই পিকু কাক টুনির রেস্টুরেন্টে কাজ করতে শুরু করলো। এভাবে টুনির রেস্টুরেন্ট খুব ভালোই চলছিল। তার রেস্টুরেন্টের অনেক সুনাম ছিল। অনেক দূর থেকে পাখিরা তার রেস্টুরেন্টে খাবার খেতে আসতো। একদিন টুনি কাজের সূত্রে বাইরে যাবে বলে ঠিক করে। তখন টুনি পিকু কাককে ডেকে বলে, বন্ধু, আমি কাজের সূত্রে কদিনের জন্য বাইরে যাচ্ছি, আমি ফিরে না আসা পর্যন্ত রেস্টুরেন্টের সম্পূর্ণ দায়িত্ব তোমার। এই বলে টুনি চলে যায়। পিকু কাকও রেস্টুরেন্টের খেয়াল রাখত। একদিন খুব বৃষ্টি পড়ছিল, সেদিন অনেক খাবার বেঁচে যায়। তখন পিকু কাক ভাবে, আজ সে তার গিন্নি আর ছানাদের জন্য বিরিয়ানি নিয়ে যাবে। সেই মতো পিকু কাক বাসায় বিরিয়ানি নিয়ে যায়। বিরিয়ানি খেয়ে তার ছানারা খুব খুশি হয় আর বলে, বাবা বাবা, এরকম সুস্বাদু বিরিয়ানি তো আমরা কোনোদিনও খাইনি, এরকম বিরিয়ানি আমাদের রোজ চাই। তুমি টুনি কাকার রেস্টুরেন্ট থেকে রোজ এরকম সুস্বাদু বিরিয়ানি নিয়ে আসবে। বলো না বাবা, আনবে তো? এটা শুনে তার গিন্নি তাকে বলে, বলি শুনছো, তোমার বন্ধু টুনি, সে তো কত বড় লোক, আর তুমি হচ্ছ তার রেস্টুরেন্টের কর্মচারী। টুনি সে কত বড় বাসায় থাকে, আর আমরা থাকি এই ছোট্ট বাসায়। শোনো, তোমায় একটা উপায় বলি। তোমার বন্ধু টুনি সে তো এখন শহরে নেই, এই সুযোগেই রেস্টুরেন্টটা নিজের নামে করে নাও, তাহলে আমরাও অনেক বড় লোক হয়ে যাব, রোজ রোজ ভালো মন্দ খাবার খেতে পারবো। এটা শুনে পিকু কাকের খুব লোভ হয়। তখন সে তার গিন্নিকে বলে, কথাটা তুমি মন্দ বলনি গিন্নি, টুনি একটু সহজ সরল, ওকে বোকা বানানো কোনো ব্যাপারই নয়। পরদিন সকালেই পিকু কাক রেস্টুরেন্টে যায়। কিছুক্ষণ পরেই ছোট টুনি কাজ থেকে ফিরে রেস্টুরেন্টে আসে আর পিকু কাককে কোথাও দেখতে না পেয়ে জোরে জোরে ডাকতে থাকে, বন্ধু, কোথায় তুমি?
রেস্টুরেন্ট এভাবে খোলা রেখে তুমি কোথায় চলে গেছো? এরপরেই পিকু কাক রেস্টুরেন্টে ফিরে আসে আর ছোট টুনিকে বলে, শোনো টুনি বন্ধু, আমার রেস্টুরেন্ট আমি খোলা রাখবো না বন্ধ করে দেব, সেটা কি তুমি ঠিক করে দেবে? পিকু কাকের মুখে এরকম কথা শুনে টুনি অবাক হয়ে যায় আর বলে, কি বলছো বন্ধু? এটা তোমার রেস্টুরেন্ট থেকে কবে হলো? আমি তো শুধু তোমাকে রেস্টুরেন্ট দেখাশোনা করতে বলেছিলাম। তুমি এসব কি বলছো বন্ধু? এটা শুনে পিকু কাক বলে, শোনো টুনি, তোমার রেস্টুরেন্ট যবে ছিল, এখন এই রেস্টুরেন্টের মালিক আমি, তাই এখনই এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাও। এটা শুনে টুনি খুবই কান্নাকাটি করে আর সেখান থেকে উড়ে চলে যায়। এইভাবেই চালাকি করে পিকু কাকের দিন কাটতে লাগলো। একটি জঙ্গলে পিকু কাক, মিঠি পায়রা আর পপু তোতা থাকতো। ছোট টুনি আর টিপু চড়াইয়ের মধ্যে খুব ভাব ছিল। ওদের মধ্যে এই ভাব দেখে পিকু কাক, মিঠি পায়রা ও পুপু তোতার খুব রাগ হতো। একদিন তারা ঠিক করলো ছোট টুনি আর টিপু চড়াইয়ের মধ্যে অশান্তি বাঁধাবে। যেমন ভাবনা তেমন কাজ। পরদিন সকালে ওরা তিনজনে মিলে ছোট টুনির বাসায় গেল তার সাথে দেখা করতে। পিকু কাক ছোট টুনিকে জোরে জোরে ডাকতে লাগলো, ছোট টুনি, ও ছোট টুনি, বাড়িতে আছো নাকি? তখন ছোট টুনি বাহিরে বেরিয়ে এলো আর বলল, হ্যাঁ বন্ধু, বলো। তখন পিকু কাক বলল, জানো ছোট টুনি, তোমার ওই চড়াই বন্ধুটা আজ আমাদের কাছে এসে তোমার সম্বন্ধে আজে বাজে কথা বলছিল। ছোট টুনি সেটা শুনে বলে, চড়াই, ও তো আমার খুব ভালো বন্ধু, ও কেন আমার সম্বন্ধে এরকম কথা বলবে? এটা শুনে মিঠি পায়রা বলে, হ্যাঁ টুনি বন্ধু, আমরা সত্যিই বলছি। ও আজ সকালে এসে বলছিল তুমি নাকি খুবই হিংসুটে। যখন তোমরা খাবার আনতে বেরাও তখন শুধু বেছে বেছে ভালো দানাগুলো নিজের জন্য আনো আর খারাপগুলো ওকে নিতে হয়। এটা শুনে ছোট টুনি বেজায় খেপে যায়। পরদিন টিপু চড়াই ছোট টুনির বাড়িতে আসে আর ছোট টুনিকে জোরে জোরে ডাকতে থাকে, ছোট টুনি, ও ছোট টুনি, বন্ধু বেরিয়ে এসো। তখনই ছোট টুনি চড়াইকে বলে, আমি তো খুবই হিংসুটে, তাই আজ তোমার সাথে আমি খাবার খুঁজতে যাব না, তুমি একাই ফিরে যাও। এটা শুনে টিপু চড়াই বলে, কেন বন্ধু, কি হয়েছে? আমরা তো রোজ একসাথেই খাবার খুঁজতে বের হই। এইভাবে চড়াই ছোট টুনিকে বলল। ছোট টুনি এর উত্তরে বলল, আমি অত কথা শুনতে চাই না, তুমি এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও। তোমার মতো বন্ধুর আমার কোনো প্রয়োজন নেই। টিপু চড়াই মন খারাপ করে চলে যায়। একদিন খুবই বৃষ্টি পড়ছিল। ঠিক তার একটু আগেই ছোট টুনি খাবারের সন্ধানে বাহিরে যায়। তাকে অনেকক্ষণ কাছে না পেয়ে তার বাচ্চারা ছটপট করতে থাকে এবং বৃষ্টির মধ্যেই তাকে খুঁজতে বের হয়। কিন্তু তারা ছোট বলে বেশি দূর উঠতে না পেরেই মাটিতে পড়ে যায়। ঠিক তখনই টিপু চড়াই
সেই পথ দিয়ে যাচ্ছিল। ছোট টুনির বাচ্চাদের ওরকমভাবে মাটিতে পড়ে ভিজতে দেখে ওর খুব কষ্ট হয়। তখনই টিপু চড়াই ওর বাচ্চাদের নিজের পাখনার মধ্যে ঢেকে নেয়। এরপর যখন ছোট টুনি বাসায় ফেরে তখন ওর বাচ্চাদের দেখতে না পেয়ে কান্নাকাটি করে। এরপর ও ওর বাচ্চাদের খুঁজতে বের হয়। তখনই হঠাৎ করে দেখতে পায় টিপু চড়াই ওর বাচ্চাদের নিজের ডানার ভেতর ঢেকে রেখেছে। এটা দেখে ছোট টুনি টিপু চড়াইকে বলে, বন্ধু, আমি খাবার খুঁজতে গিয়েছিলাম, ফিরে এসে ওদের দেখতে না পেয়ে আমি ভাবলাম চিলে এসে ওদের নিয়ে গেছে, কিন্তু তুমি ওদের বাঁচালে। তোমায় আমি ভুল বুঝেছিলাম বন্ধু, আমায় তুমি ক্ষমা করে দাও। ওই পিকু কাক, মিঠি পায়রা আমায় মিথ্যে বলেছিল। ওদের কথা শুনেই আমি তোমায় অপমান করেছিলাম। তখনই টিপু চড়াই বলে, কোনো ব্যাপার নয় বন্ধু, আমি তোমার ওপর আর রেগে নেই। এরপর বৃষ্টি থেমে যায় আর ওরা নিজেদের বাসায় ফিরে আসে। পরদিন সকালেই ছোট টুনি আর টিপু চড়াই আবার আগের মতো একসাথে খাবার খুঁজতে বের হয়।